নমস্কার, আমি শুভ্রা। তোমরা যারা আমায় চেনো না তাদের বলে রাখছি। আমি একজন ক্যাবিন ক্রু অ্যান্ড কারেন্টলি আই এম ওয়ার্কিং উইথ ইন্ডিয়াস ওয়ান অফ দ্য লার্জেস্ট এয়ারলাইন। অনেকেরই একটা কিউরিসিটি থাকে যে হাউ টু বিকাম আ ক্যাবিন ক্রু। তো আজকে আমরা সেই ব্যাপারেই কথা বলবো। বেসিক ক্রাইটেরিয়া একটা ক্যাবিন ক্রু হওয়ার জন্য কি কি দরকার সেগুলো নিয়ে। ওকে, সো ফার্স্ট থিং, your age. It has to be 18 years and above. And the second thing will be Indian passport. Yes, Indian passport is mandatory. And after that, your weight. Your weight has to be in the BMI range between 18 to 22. তার মানে হচ্ছে ইয়োর ওয়েট হ্যাজ টু বি প্রপোর্শনেট টু ইয়োর হাইট। সো আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে আমার হাইট এত আর ওয়েট এত, সো আমি কি ক্যাবিন ক্রু হতে পারবো? সো সেক্ষেত্রে ইউ শুড ক্রস চেক দ্যাট ইউ আর আন্ডার দ্য বিএমআই রেঞ্জ অর নট, অ্যান্ড দেন অনলি গো ফর দ্য ইন্টারভিউ। তারপরে ইয়োর হাইট হ্যাজ টু বি মিনিমাম অফ 155 সেন্টিমিটার। তারপরে আসছি মিনিমাম কোয়ালিফিকেশন উইচ ইজ 12th pass. Yes, for any domestic airline the minimum qualification is 12th pass. অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, কী কী ল্যাঙ্গুয়েজ আমাদের জানতে হবে, এই কোয়েশ্চেনটা আমি অনেকের কাছ থেকে শুনেছি। সো তোমাকে বেশি কোনো ল্যাঙ্গুয়েজ জানতে হবে না, ইউ জাস্ট নিড টু নো ইংলিশ অ্যান্ড হিন্দি। অ্যান্ড এর বাইরে যদি তুমি কোনো ল্যাঙ্গুয়েজ জানো, দ্যাট ইজ আ অ্যাডিশনাল বেনিফিট ফর ইউ। ওকে, তারপরে আসছি সব থেকে ইম্পর্টেন্ট পার্ট উইচ ইজ ট্যাটু। তোমার ভিজিবল এরিয়াতে কোনো ট্যাটু থাকা চলবে না। অ্যান্ড সেক্ষেত্রে তুমি যদি ট্যাটু আছে তোমার অ্যান্ড তুমি ইন্টারভিউতে তাও যেতে চাও, সো মেক শিওর ইউ কনসিল ইট প্রপারলি অ্যান্ড দেন অনলি গো ফর দ্য ইন্টারভিউ। অ্যান্ড আফটার দ্যাট ইউর ভিশন, ইট হ্যাজ টু বি 6x6 অ্যান্ড কোনো কালার ব্লাইন্ডনেস হলে চলবে না। সো দিজ আর দ্য বেসিক ক্রাইটেরিয়া ফর আ ক্যাবিন ক্রু। অ্যান্ড তোমরা যদি কেউ ক্যাবিন ক্রু হতে চাও অ্যান্ড তোমাদের কোনো কোয়ারি থাকে, প্লিজ আমায় জানিও অ্যান্ড I will definitely get back to you. Bye.